গাইস আজকে এই পাখিটা তো চলে যাচ্ছে। দেখেন একবার এই ডিম লাইটের উপরে উঠে, একবার এখানে উঠে, কই চলে গেল, চলে গেছে কই জানি। চলে গেছে। এইটা টুনটুনি পাখি, মনে হয় ঘরে বাসা বানাবে। আমি জীবনে প্রথম নারকেলের ছোবা কিনছি। আমাদের বাড়িতে নারকেলের অভাব হয়েছিল না কোনোদিনও। ইদানিং হচ্ছে, সেদিন ঝড়টা রইলো, কোথায় কোথায় জানি নারকেলের ছোবা রাখছিলাম, সব ভিজে গেছে। এখন এগুলো আমি 10 টাকা দিয়ে কিনা নিয়ে আসছি, ধুতেও বইলাম। কি আসল ধূপ দিতেছে এগুলা? ধূপ দিতেছে এগুলা হলো ধূপ আসল। এখন একটা দিয়ে দিবে এটার ভিতরে। এগুলো দেওয়া হবে না, মনে মোমবাতি লাগবে। ও না হয়েছে তো ভালোই। কি গন্ধ বেরিয়েছে, ভিতরেই দিয়ে দাও। হ্যাঁ, গন্ধ বাইরে হয়ে শুরু হয়ে গেছে। দেন নাই, তারা যদি এই গন্ধটা পাইতেন, এত যে সুন্দর। উফ, এই মশাগুলো প্রচুর শয়তান। ধূপ দিছি তাও পলায় না। রাজি মামা থাকলে প্রত্যেক দিন দিত। তুই আমার কাছে পড়তে বসবি প্রতিদিন। ঠিক আছে ঠিক আছে। বিজ্ঞান, তারপর ইংলিশ সেকেন্ড বা বাংলা সেকেন্ড এগুলো বলবি। হইছে, এখন আর বন্ধ হবে না মা। আগুন জ্বলছে না, আগুন জ্বলে মানে পুড়লে আগুন ধরলে হবে। এখন একটু ঘুরায় ঘুরায় দাও, এক জায়গায় পাইতেছি, ওই দিক দিয়ে পাইতেছি না। ওয়েলকাম টু সময় এখন ভ্লগার। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আসুন না দেখা যাক আজকে কি করছি আমি। আমার খুব ছোটবেলার কথা মনে পড়তেছে। ছোটবেলায় মা যখন ধূপ দিত মাঝে মাঝে, তারপরে ওই ধূপদানিটা নিয়ে আমরা তো বেশি ধোয়া হয়ে যেত, ঘরের থেকে বাইরে যেতাম, মা কত ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো। আর ধূপ দিয়ে একটু গন্ধ শক্তা, ধূপ দিলে পরে একটু গন্ধ আসে না, তখন বুঝতাম না এই জিনিসগুলা, পবিত্রতার ভাব একটা। হ্যাঁ, এখন যেটা বুঝি, তখন তো আর ওই জায়গায় থেকে এটা বুঝতাম না। এই হোক এরকম অনেক ফ্যামিলিতে একটা প্র্যাকটিস, যে বাড়ি কালচারের মতন 365 দিন ঘরে ধূপ জ্বলবে সন্ধ্যায়। আমার তো খুব ইচ্ছা করতো আগে দিতে, কিন্তু এই যেরকম ধূপ, তারপরে এই যে একসঙ্গে জোগাড় করে অনেকদিন দিতে পারি না। এখন থেকে প্রত্যেক দিন আমি সন্ধ্যার সময় দেবো। ভিতরে টিয়ে ছাড়াই দেবা না, বড় মাছ একটু ভালো মতো সুন্দর করে কাটবা। ভালো লাগে না কাঁচা মাছ। এই যে শীত পড়ে গেছে, আর আসা হবে না। এই ছোট ছোট করে টুকরা করো, ছোট ছোট করে করো, হোটেলের মতো করো না। মাংস কই রাখছো? মাংস ওটা কি পেট ফাইরা কাটবা? মাংস কই আমাদের? মুরগি ওর কাছে দিছি না, এই মুরগি দিছি না। ও কবে থেকে ভাইরাল হয়ে গেছে না রে? আজকে তোমার হাতে কি হয়েছে? কেমনে কাটছে? মাছ ধরতে গিয়া না মাছ কাটতে গিয়া? আহারে, কবে? 1 মাস আগে। কি মাছ? শিং মাছ। আমার ইউটিউব চ্যানেল আছে একটা, তোমারে কত দেখায় দিচ্ছি। নীল হয়, হলুদ হয় না। 3টা দিয়ে তোদের আজকে মালাইকারি খাওয়াবো, আর এই 3টা উঠায় রাখলাম। দেখেন বন্ধুরা, বড় বড় দাঁড়াই, একটা দেখাই। এই যে, কিন্তু এগুলা ঠকা। তোমরা খাইতে চাইছো বলে আমি খাওয়াইলাম, কিন্তু এই যে আমার এই যে মাছ কিনা দেয় না, সেক্ষেত্রে এই সাইজের চিংড়ি মাছ পাওয়া যায়, ঠ্যাং ঠুং মাথা মুথা এরম না, 600 টাকা 500 টাকা কেজি। ওগুলো আনলে তুমি এখানে না হইলেও 20টা পাইতা ওইটাকে। পানি নাই, পানি থাকলে এই দেখছিস, তোরে দেখাইতেছি কি অবস্থা। এই যে এখান দিয়ে একটা সুট থাকে, ছোট চিংড়িগুলার এমনি করে তাই না, এটা একটা চোখা কাঠির মতো থাকে না ছোট চিংড়ির, ওইটা আমরা ফেলায় দিই। যে এখন বড় চিংড়ির এটা ফেলাইলাম। চিংড়ি মাছের চোখ কিন্তু এর ভিতরে দিয়ে থাকে না, জানো? এরকম দেখলে আমরা দেখি এই যে একটা চোখ, এই যে একটা চোখ না,
চিংড়ি মাছের চোখ কোথায় থাকে জানো? ফেলায় দিচ্ছি, এই যে একটা আছে এইখানে, এই যে দুইটা চোখ চোখ কিন্তু আমি জানি যে চিংড়ি মাছের 2টা চোখ না, অনেকগুলো ছোট ছোট চোখের ভিতরে, মানে অনেকগুলো চোখ। চোখের এই যে ভিতরে ছোট এগুলা ছোট মনে ছোট হয়, ছোট। না না চোখ হলো এই যে এই দুইটাই। আরে না, ওই যে মৌমাছি কিংবা মাছি আর এই যে চিংড়ি, এসবের চোখের ভিতরে অনেকগুলো ছোট ছোট চোখ। আর এই যে বন্ধুদের দেখাচ্ছি, এই যে এইভাবে বড় চিংড়িটা কেটে নেবেন। অনেকে আছে এই যে এই ঠ্যাং ফেলায় দেয়, ঠ্যাং ফেলাবেন না, এগুলা খাওয়া যায়। হ্যাঁ টাইনা টাইনা খাওয়া যায়। এই যে আমি একটা 3টা চিংড়ি মাছ আজকে কাইটা নিলাম, 3টা মাথা। এটা ধোয়ার পরে এখান থেকে টুকরা করে নেব। বন্ধুরা, আপনাদের সঙ্গে হুড়াহুড়ির জন্য শেয়ার করতে পারি নাই। এই যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি তেজপাতা, পেঁয়াজ, জিরা, এগুলা দিয়ে একদম মাখা মাখা করে নিয়ে মশলাটাকে ভুনে নিয়ে তারপরে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে সামান্য নারকেলের দুধ, এই যে নারকেলটা এখন ব্লেন্ড করব, এখান থেকে একটু দিয়ে এটা একটু মজুক, আমি ততক্ষণ ব্লেন্ড করে দুধেরটা দিয়ে দেব। এখন আমার বোতল নিতে পারবে। গাইস দেখেন, মায়ের রান্না হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, খাইতে খাইতে অনেক মজা হবে। এটা খাইতে জোস লাগবে। যে এই হাত বলে এগুলা নাকি কি এগুলা? আমার ঘরটা একেবারে পাখিদের পাঠশালা হয়ে গেছে, ওরা ওদের মতো করে খেয়ে যাচ্ছে। গাইস আজকে এই পাখিটা তো চলে যাচ্ছে। দেখেন, একবার এই ডিম লাইটের উপরে উঠে, একবার এখানে উঠে, কই চলে গেল? চলে গেছে কই জানি। চলে গেছে। 2 লিটল ব্ল্যাক বার্ডসের কবিতাটার মতো সারাক্ষণ ঘরে দুইটা পাখি আছে। সকালবেলা ছেলে দেখলো 2টা টুনটুনি পাখি, এখন আবার 2টা বুলবুলি পাখি। দেখেন অবস্থা, ঘর বাড়ি সব পাখিদের পাঠশালা হয়ে গেছে। আমার আর খাঁচায় বন্দি করে পালা লাগে না। আর তোদের খাবার দিয়ে রাখছি, আমি তো খুশি, তোদের খাঁচায় ভরে আমার পালা লাগে না। খা। দেখেন আমার একদম পোষ মানা হয়ে গেছে, খাঁচায় আটকে পাখি পালা লাগে না। ওদের নাম দিয়েছি আমি কি জানেন? সোনা আর মোনা। খাও খাও, কলা খাও সোনা মোনা। উপরেরটা মনে হয় ছেলে বুলবুলি, নিচেরটা হলো মেয়ে। আসিস না অগ্নি, আসিস না, দুধ এত বারবার আসিস কেন? ধুর, আমার ঘর আমার বাড়ি, আমি এখন পাখির জন্য ঢুকতে পারবো না। এই তো বিদায় সন্ধ্যায় চলে এলো, এবার বিদায় নেব। বরাবরই পশু পাখিরা আমাকে খুব পছন্দ করে, আমিও চেষ্টা করি ওদের ভালোবেসে কাছে রাখতে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আর আমার সাথে থাকতে হলে সময় এখন ভ্লগার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যদিও এই পাখিরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই। টাটা, বাই বাই।